ওরে বাবা রে, ওরে বাবা, এই বৃষ্টির মধ্যে এলে আমার বেড়ানো হয়েছে। এই যে পানি যাচ্ছে অলরেডি। আচ্ছা এই তো হুল ঢাকা দেবো। বৃষ্টির মধ্যে কি একটা অবস্থা, কি আর বলি। এই যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে মাছ মারতেছি, তো জাল বসাতে বৃষ্টির মধ্যে। সকালবেলা যখন মাছ দেখবে তখন সবাইকে বলে বাবা এত মাছ এত মাছ, কিন্তু কষ্টটা কেউ দেখে না, কিন্তু ফল দেখে সবাই। হ্যাঁ, এই যে সকাল নাই দিল নাই চলছে কাজ, জাল বসাবো মাছ মারবো, আর সকালবেলা আসিয়া দেখতে যায় মাছ বেশি, এত মাছ এত মাছ। মানুষের লোভটা খুব বেশি, কষ্টটা কেউ দেখে না। এই যে বৃষ্টি, জ্বর আসবেই না কি কোনো গ্যারান্টি নেই। ভয় নাই। তো বৃষ্টি শুরু হচ্ছে, একটা বাড়ি দৌড় বাড়ি, একটা কষা দৌড় মারে। আরে বাবা রে, ধরি রে শালিক মালিক, দৌড়ে দৌড়াও। এ জুতে আছে আমার, ওটা জুতে যাচ্ছে নাকি? আল্লাহ, এ জুতে যাচ্ছি না কোন রে, আর বলার মতো না। খাই অর্ধেক। হ্যাঁ, তাড়াতাড়ি ক্লিয়ার কর, তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠলাম, এই যে অবস্থা, একটা যে পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে মাছ মারা তো খুব মুশকিল। এই আল্লাহ, বিজ্ঞানী আমার ভাই। হ্যাঁ, যে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে মাছ মারো কেমন করে? মাছ মারা তো মুশকিল। আর আমরা যে জায়গাটায় থাকি অনেক সুন্দর, বিউটিফুল প্লেস, দুই সাইডে নদী। দেখেছে, আর আমরা এখনো জাল তোলার কোনো খবর নাই। হ্যাঁ, কে পানি দেবো, কে পানি দেবো, কে কি কি গর্ত গর্ত? হ্যাঁ, এই যে অবস্থা, যে পরিমাণ বৃষ্টি, জাল তুলবো। এর মধ্যে ফান দিয়ে এলাম আমার। আল্লাহ জানে আমাদের কি আছে, দেখ না, মরার কথা না তো। ওরে বাবা রে, ওরে বাবা, বাবা রে, এটা কি রে? বাবা
বাবা গো আমি মুখে কি করে ওই যে কেলা আমি মুখে ওই ওই সাথে না ওই সামনে আমার কাগজ উঠে চোখ দেখি না কাগজ চ্যাংড়া মাছ তো মরার কথা না না